হ্যালো প্রিয়, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই চ্যানেল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি মৃগেল মাছ রান্না করব কমলার বাকল দিয়ে। তো এখানে মৃগেল মাছগুলোকে প্রথমে আমি ফ্রাই করব। এখানে লবণ এবং হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়েছি, দিয়ে মেখে আমি মাছগুলো ভেজে নেব। মাছ আমার ভাজা হয়ে গেছে, এখন আমি বাটিতে নিয়ে নিচ্ছি সবগুলো। সেম ফ্রাই প্যানে আমি এখন সামান্য আর একটু তেল দিয়ে দিয়েছি। এখন রসুন কুচি দিয়ে দেব। রসুনটা সামান্য একটু ব্রাউন হয়ে আসলে আমি দুটি মাঝারি সাইজের পেঁয়াজ কেটে দিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে এখন আমি কষিয়ে নিচ্ছি। সামান্য অল্প একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখন আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপর মিক্স পাউডার দিয়ে দিলাম 1 টিস্পুনের মতো। জিরে পাউডার আমি 1/2 টিস্পুনের মতো দিয়েছি। এখন আমি খোসাগুলো দিয়ে দিলাম। সামান্য আর একটু পানি দিয়ে খোসাগুলোকে সিদ্ধ করে নেব। পরে আমি ভাজা মাছগুলো দিয়ে দেব। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি পানি দিয়ে জাল করে নেব। এখন কাঁচামরিচ এবং ধনেপাতা দিয়ে আরও 5 মিনিট জাল করে নেব। তো হয়ে গেছে আমার মৃগেল মাছের কমলার চাল দিয়ে কারি। আপনারা বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগতে পারে। আমার আজকের এই রেসিপিটা কীরকম হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন, আর শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করবেন আমার নতুন রেসিপি পেতে হলে। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই রইল। আসসালামু আলাইকুম।